হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি সুইচের সঙ্গে একটা ফ্যানের রেগুলেটর কানেকশন করে দেখাবো। তো যদি আমার ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার মাধ্যমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, যেহেতু আমার এখানে কোনো প্রকার ফ্যান নেই, তো আমি ফ্যানের জন্য একটা লাইট ব্যবহার করব। তো আমার মেন লাইন হিসেবে একটা আমরা সকেট ব্যবহার করব। তো ভিউয়ার্স, চলুন আমাদের রেগুলেটরটা কানেকশন করে দেখা যাক। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2-way সুইচ বোর্ড, 2-হোল সুইচ বোর্ড এটাকে বলা হয়। তো আমরা তো আর সবসময় 2-হোল সুইচ বোর্ডে কানেকশন করব না, আমরা হচ্ছে গিয়ে বড় বোর্ডে কানেকশন করব। তো আমি এখানে যেভাবে কানেকশন করব আপনাদের সুইচ বোর্ড আপনারা ঠিক ওইভাবেই কানেকশন করবেন। এটা আমাদের রেগুলেটর। দেখুন, যেহেতু আমাদের এটা এখানে ঢোকে না, তো যেহেতু আমাদের এই পিছনের কাভারটা খুলে নিতে হবে। তো পিছনের কাভারটা এভাবে খোলা শেষ হয়ে গেলে আমরা রেগুলেটরটা সুন্দরভাবে এখানে লাগিয়ে দেব। লেখা ঠিক রাখতে হবে। এই যেখানে একটা লেখা আছে, এখানে একটা লেখা আছে, লেখাটা ভালো ঠিক রাখলে আর কি এটা সৌন্দর্য রক্ষা করে। তো আমরা তারটাকে এভাবে দিক দিয়ে বের করব। আমাদের তারটা দিক দিয়ে বের করা শেষ হয়ে গেলে, এই তো বের করা শেষ হয়ে গেলে আমরা সুন্দর করে দুই সাইডে যে আমাদের দুটো নাট আছে, নাট দুটো আমাদের লাগিয়ে দিতে হবে। আমাদের হাত দিয়ে যেহেতু এটা অন্য কোম্পানির নাট দিয়ে আমরা টাইট দিতে পারবো না, তো আমাদের এখানে প্লাস দিয়ে আমাদের টাইট দিতে হবে। তো প্লাস দিয়ে টাইট দিয়ে আমাদের এই সুইচটা আছে, সুইচটা তো লাগিয়ে দিতে হবে। যেহেতু আমরা লেখাটা ঠিক রাখছি, তো আমাদের এই লেখাটাও ঠিক রাখতে হবে। রাখার পর এভাবে আমাদের এটা লাগিয়ে দিতে হবে। এভাবে এটা লাগানো শেষ হয়ে গেলে দেখুন আমাদের রেগুলেটরের দুটো তার আছে। আমরা রেগুলেটরের যে রেড কালার যে তারটা আছে, আমরা যে কোনো তার এখান থেকে যে কোনো তার একটা লাগাইলেই হয়ে যাবে। তারপর আমরা এখানে যেহেতু আমাদের ফেস তার সবসময় আমাদের সুইচের ভেতর দিয়ে চলে যায়, যেহেতু আমরা লালটাই এখানে দিব। আর একটা কথা, আমরা কিন্তু সুইচের সঙ্গে যে রেগুলেটরের কানেকশন, এটা কিন্তু আমরা ফেস তার কানেকশন করি। কেন আমরা ফেস তার কানেকশন করি? কারণ হচ্ছে আমাদের ফেস তারে আমাদের সবসময় কারেন্ট থাকে, নিউট্রালে আমাদের কারেন্ট থাকে না। তো আমরা যদি আমরা সুইচ বন্ধ করি, সুইচ বন্ধ করে আমরা যখন ফ্যানের কাজ করতে পারবো। আর যদি সুইচে যদি আমরা ফেস তার না দিই তাহলে ডিরেক্ট কিন্তু কারেন্ট ফ্যানে চলে যাবে। তখন আমরা যদি কোনো সময় ফ্যানে কাজ করতে ধরি তাহলে আমাদের কিন্তু শর্ট করবে। তো এই কারণেই আমাদের এখানে ফেস তারটা ব্যবহার করতে হবে। এখানে আমাদের মেন লাইন হিসেবে আমরা এই সকেটটা ব্যবহার করব, এই ফ্ল্যাগটা ব্যবহার করব। সরি, আমাদের রেড কালার এটা। হ্যাঁ, রেড কালার এটা লাগিয়ে দিতে হবে। লাগানো শেষ হয়ে গেলে আমাদের যেটা ফ্যান আছে, আমরা ফ্যান তো নাই আমাদের এখানে, সেহেতু আমরা লাইট ব্যবহার করব আর কি। লাইট ব্যবহার করতেছি। আমরা এখানে লাইটের ফেস তারটা আমরা এখানে এভাবে কানেকশন করে নেব। আমরা এই প্রান্তটা টেপিং করে নেব, সুন্দর করে টেপ দিয়ে টেপিং করে। সুন্দর করে এইভাবে টেপিং করে নেব।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে কানেকশন করতে হবে। তো আমরা এটাকে আমরা এভাবে লাগিয়ে দেব। যেহেতু আমার সুইচ বোর্ডটা ছোট এবং রেগুলেটর এটা বড়, সেহেতু আর কি আমাদের এটা বসাইতে পারতেছি না। তো আপনাদের এটা তো বড় থাকবে, সুইচ বোর্ডটা বড় থাকবে, তো আপনারা সুন্দরভাবে কানেকশন করে নিতে পারবেন। তো আমাদের যে মেন লাইনটা, আমরা এখন মেন লাইনটা দিয়ে দিব। আমাদের মেন লাইনটা দেওয়া শেষ হয়ে গেলে আমরা এটাকে এভাবে লাগিয়ে দিব। এটা আমাদের ফ্যান। তো আমরা ফ্যানটা দিলাম, দেওয়ার পর আমরা এটাকে এই যে কম বাড়া করতে পারতেছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা আমাদের ফ্যান রেগুলেটর, এইভাবে কানেকশন করতেছি। এই যে আমাদের রেগুলেটর হিসাবে এটা কাজ করতেছে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।